দেখুন বন্ধুরা, বানরকে খাবার খাওয়ানো শেখাচ্ছে, তাও আবার চামচ দিয়ে। বানর কিন্তু চামচ দিয়ে খাবার খেতে পারে না, তাই এই ভাইটি বানরকে খাওয়ানো শেখাচ্ছে। প্রথমে তিনি নিজে চামচ দিয়ে তাকে খাইয়ে দিয়েছেন, পরে বানর চামচ নিয়েছে নিজে খাওয়ার জন্য। দেখুন, চামচ দিয়ে সে খেতে পারছে না, তাই সে চামচ রেখে দিয়েছে। পরে লোকটি তাকে চামচ ধরা শিখাচ্ছে এবং বানরও কি সুন্দরভাবে চামচ দিয়ে খাচ্ছে। দেখুন, খাবার তুলতে পারছে না, কিন্তু পরে তুলতে পেরেছে। সত্যিই অসাধারণ হয়েছে বানরকে চামচ দিয়ে খাবারের ট্রেনিং। শেয়ার করে দিন এই বানরের ভিডিওটি বন্ধু।